শুকনো কাশি বলতে আমরা আসলে কি বুঝি? শুকনো কাশি বলতে আমরা সাধারণত বুঝি আপনার শ্লেষা ছাড়া যে কাশিটা, অর্থাৎ আপনি কাশছেন কিন্তু আপনার কফ বের হচ্ছে, এটাকে আমরা শুকনো কাশি বলে থাকি। তো আজকে এই বিষয় নিয়ে আপনাদের সাথে আলাপ করব, আপনারা কিভাবে ঘরোয়া উপায়ে এই শুকনো কাশি দূর করতে পারবেন। তো এই বিষয়ে আজকে আমরা আলোচনা করব। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে শুরু করা যাক। আমাদের এই শুকনো কাশি কিন্তু আমাদের সামাজিক জীবনে অনেকটাই সমস্যা হয়ে দাঁড়ায়। দেখা যায় অনেকের একটা কোনো অনুষ্ঠানে গেছে কিংবা কোনো একটা মিটিংয়ে আছে, ওই মুহূর্তে কাশি চলে আসে, যখন খুসখুসে কাশি, তখন কিন্তু আপনি একটা মানসিকভাবে একটা প্রেশারে পড়ে যান। সো আজকে আপনাদের কিছু ঘরোয়া টিপস বলবো, যেটা যদি আপনারা ফলো করেন তাহলে দেখবেন আপনাদের এই কাশি খুব সহজেই চলে যাবে। ঘরোয়া চিকিৎসা বলতে আসলে আমরা কি বুঝি? ঘরোয়া চিকিৎসা বলতে আমরা সাধারণত যেটা বুঝি, আমরা ঘরে বসে আমরা যে চিকিৎসাগুলো করে থাকি সেটাকে আমরা ঘরোয়া চিকিৎসা বলে থাকি। তাহলে আমরা কিভাবে এই শুকনো কাশি ঘরোয়া চিকিৎসা করব? তা আসলে কাশিটা কি এই বিষয়ে আগে জানি। কাশিটা হচ্ছে আমাদের শ্বাসতন্ত্রে যখন বিভিন্ন ধরনের ভাইরাল ইনফেকশন হয় অথবা ব্যাকটেরিয়া ইনফেকশন হয়, তখন আমাদের কাশি উপশম হয়। তো দেখা যায় যে কাশি উপশমটা দুই রকম হয়ে থাকে, একটা শুকনো আর একটা শ্লেষ্মা যুক্ত। শুকনো কাশিটা আসলে সাধারণত এটা ভাইরাল কিংবা ব্যাকটেরিয়া ইনফেকশনের কারণে হয়ে থাকে। যেগুলো কাশিতে দেখা যাচ্ছে কফ আসে, এইগুলো কাশি আপনার ভাইরাল কিংবা ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়ে থাকে। আর শুকনো কাশিটা ঠিক অনেক দিন ধরে আপনার শুকনো কাশি হচ্ছে, সেক্ষেত্রে হয়। তো চলুন আমরা শুরু করি কিভাবে এই কিছু টিপস কাজে লাগিয়ে আমরা এই শুকনো কাশিটাকে দূর করব। তো প্রথমে আপনাকে এক নম্বর যেটা আমরা বলছি সেটা হচ্ছে আপনার আদা। আপনি গরম পানি নেবেন, তার মধ্যে হলো 1 চামচ আদার রস দিবেন, দিয়ে আপনি প্রতিদিন সকালে এটা খাবেন। দেখবেন এটা থেকে আপনার অনেকটাই উপকৃত হচ্ছেন। তো নাম্বার 2 হলো আপনার মশলাযুক্ত চা। তো মশলাযুক্ত চা বলতে আমরা কি বুঝি? তো বিভিন্ন ধরনের মশলা আমরা চার মধ্যে দিয়ে যেটা খাই সেটাকে বলা হয় মশলাযুক্ত চা। তো আমরা কি কি মশলা ব্যবহার করব চাতে? আমরা লবঙ্গ অথবা দারচিনি আমরা ব্যবহার করতে পারি, এবং সাথে 1 চামচ আদা রস। আমরা যদি প্রতিদিন এটা খাই দেখবেন আপনার এই শুষ্ক কাশিটা অনেকটাই নিরাময় হয়েছে। নাম্বার 3 যেটা থাকছে সেটা হচ্ছে আপনার গরম পানি। প্রথমে আপনি গরম পানি করবেন, দেন তারপরে তার মধ্যে আপনি লবণ দিবেন। লবণ দিয়ে আপনি সেটা খাওয়ার চেষ্টা করবেন এবং গড়গড়া করবেন। সাধারণত আপনার শুষ্ক কাশিতে কি হয়, আমাদের গলার মধ্যে যেটা হয়, গলার মধ্যে মনে হয় কি যেন আটকে আছে, এটা হচ্ছে মূল। তো আপনার এই লবণ পানি যখন আপনি দিবেন, তো তখন দেখছে আপনার ওখানে যদি কোনো ধরনের ব্যাকটেরিয়া কিংবা কোনো ফাঙ্গাস থেকে থাকে, তাহলে এই লবণ এবং গরম পানিতে কিন্তু আপনার সেগুলো ধ্বংস হয়ে যাবে। মধুতে কিন্তু প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। আপনি যদি 1 চামচ খাঁটি মধুর মধ্যে 1 চামচ আপনার আদার রস মিশিয়ে প্রতিদিন খেতে পারেন, তাহলে দেখবেন আপনার এই কাশি থেকে অনেকটাই উপশম পাচ্ছে। তো আমরা আজকে এই বিষয় নিয়ে অনেকগুলোই আলোচনা করলাম। আপনি চেষ্টা করবেন এইগুলো ফলো করার জন্য। আপনি যদি এইগুলো ফলো করেন এবং এই নিয়মগুলো মেনে চলেন, তাহলে দেখবেন আপনার এই শুষ্ক কাশি থেকে খুব দ্রুত রিলিজ পেয়েছেন, অর্থাৎ দ্রুত আপনার এই শুষ্ক কাশি থেকে উপশম পেয়েছেন। আর তার আগে যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন আমাদের সাথে। সো ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। পরের কোনো ভিডিওতে আবার দেখা হবে।